আসসালামু আলাইকুম। স্টিম ইনহেলেশন এটা যে আসলেই কাজ করে তার প্রমাণ কিন্তু আমি নিজেই। লাস্ট ইয়ারে আমার খুব খারাপ ধরনের একটা ঠান্ডা লেগেছিল। তো অনেক দিন ধরেই যাচ্ছিল না, এমনকি আমি অ্যান্টিবায়োটিক নেওয়ার পরেও কিন্তু আমার পুরোপুরি ঠান্ডাটা সারে নেয়, অর্থাৎ কাশিটা পুরোপুরি যায়নি। তখন আমি একজন ফ্রেন্ড সাজেশন করেছিল এবং অনেকগুলো ইউটিউব ভিডিও দেখে আমি নিজে একটা রেসিপি তৈরি করেছিলাম, যেটা নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ হয়েছিলাম। তো সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ডের একটু সাইনাসের প্রবলেম আছে, আমার মনে হলো এটাই ট্রাই করে দেখব ওর জন্য। একই সাথে একজন আন্টিরও ঠান্ডা লেগেছে, ওনার কথা চিন্তা করে আমি ভিডিওটা করেছি মেইনলি। তো আপনাদের সাথেও শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আপনারা দেখেছেন আমি আমার গার্ডেনে 3 রকমের পুদিনার গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে আমি 3 রকমের পুদিনা পাতা নিয়েছি। একই সাথে আমার গার্ডেনের অন্য জায়গায় আমি বেজিল বা তুলসীর কিছু গাছ লাগিয়েছিলাম। আগে আসলে অনেক ভালো ছিল, এখন সিজন একটু শেষের দিকে, এই জন্য গাছগুলা তেমন একটা হেলদি লাগছে না। তাছাড়া কোমড়ার একটা ঢাল এসে পুরোপুরি গাছটাকে নষ্ট করে দিচ্ছে। তো এনিওয়ে অসুবিধে নেই, আমি অনেকগুলো এখান থেকে বিচি কালেক্ট করেছি নেক্সট ইয়ারের জন্য, এবং আমি অনেকগুলো পাতা ফ্রোজেনও করেছি, মাঝে মাঝে ইউজও করেছি চা বানানোর জন্য, অর্থাৎ হার্বাল টি করার জন্য। তো আমি গাছ থেকে কিছু বেজিলের পাতা নিয়ে নিয়েছি। তো আমার 3 ধরনের পাতা মিলে কিন্তু অনেকগুলোই হয়ে গিয়েছে, যেহেতু আমার গার্ডেনে ছিল। এতগুলো না হলেও চলবে, আপনারা এগুলো কিন্তু যে কোনো গ্রোসারিতেই পেয়ে যাবেন। যে কোনো জায়গায় আমার মনে হয় ইন্ডিয়ান গ্রোসারি, চাইনিজ গ্রোসারিতে এগুলো ইজিলি অ্যাভেলেবল। তো আমি বাসায় এসে এগুলো ভালো করে পরিষ্কার করে একটু ছোট টুকরো করে একটা পাতিলে নিয়ে নিচ্ছি। টুকরো করে নিচ্ছি এজন্য যাতে এটা থেকে রসটা, ঝাঁঝটা ঠিকভাবে বের হতে পারে, ওটা চিন্তা করে একটু ছোট টুকরো করে দিয়েছি। তো এখন আমি এর সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। প্রথমে আদা কুচি নিয়েছি, জিঞ্জার, চপড জিঞ্জার, তারপরে নিয়েছি অনিয়ন, এটাকেও আমি কেটে নিয়েছি, তারপরে নিয়েছি রসুন কুচি, আর এরপরে নিয়েছি আমি লেবু। লেবুটাকেও আমি এভাবে খোসা সহ একটু টুকরো করে নিয়েছি, কারণ যেহেতু এটা আমরা পান করব না, শুধু স্টিম নিব, তাহলে খোসা মানে থাকলেও কোনো অসুবিধে নেই, খোসা থেকেও একটু ঝাঁজ বের হবে। এরপরে আমি সিনামন স্টিক বা দারুচিনি টুকরো করে নিয়ে নিয়েছি, এবং ক্লোভ নিয়ে নিয়েছি, বা এটাকে বাংলায় কি বলে আসলে মনে পড়ছে না। সো ক্লোভটা নিয়েছি, এবং একই সাথে আমি গোলমরিচের কিছু গুঁড়ো, ব্ল্যাক পেপার পাউডার নিয়ে নিয়েছি আধা চামচের মতো। তো এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো কতটুকু হতে হবে এটা এক্স্যাক্ট মাপ না হলেও সমস্যা নেই। তারপরে কিছু বে লিফ বা তেজপাতা কুচি করে একটু টুকরো করে নিয়েছি। তো এখন আমি অ্যাড করছি কিছুটা সরিষার তেল, মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েলে কিন্তু অনেক বেশি ঝাঁঝ থাকে, যেটা আমরা সবাই জানি। তো এবার আমি কিছু পানি অ্যাড করে নিচ্ছি, আমি প্রায় 5 কাপের মতো পানি দিয়েছি। এটা আসলে আমি নিয়েছি আমার পাতিলের সাইজ অনুযায়ী, পাতিল আমার মনে হয়েছে 5 কাপই সুন্দরভাবে হবে। তো এখানেও এক্স্যাক্ট কোনো মাপ নেই, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো আমি ঢাকনা বন্ধ করে এটাকে মিডিয়াম হাই হিটে ফুটিয়ে নিয়েছি। তো যখন ফুটতে শুরু করেছে দেখছেন খুব সুন্দরভাবে এটা কিন্তু সবগুলো আইটেম থেকে রসটা বের হয়ে যাবে, অর্থাৎ এক্সট্র্যাক্টটা বের হয়ে চলে আসবে, যেটা খুবই ইম্পর্ট্যান্ট আর কি স্টিম ইনহেলেশনের জন্য। তো আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে সব দিক থেকে সুন্দরভাবে এটা থেকে বের হয়ে আসতে পারে এক্সট্র্যাক্টগুলা। তো এ পর্যায়ে আমি ঢাকনা বন্ধ করে এখন মিডিয়াম আছে আরও 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুলে আবার চেক করে নিচ্ছি। কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি, এবং ঢাকনাটা বন্ধ করে আরও কিছুক্ষণ রেখে দিব, কারণ এই পর্যায়ে কিন্তু এটা অনেক বেশি গরম, যাতে আরেকটু টেম্পারেচারটা লো হয়। আমি ডাইনিং টেবিলে একটা হিট প্রোটেক্টর দিয়ে তার উপরে পাতিলটা রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বেশ গরম আছে।
তো আমার হাজব্যান্ড একটা টাওয়াল মাথায় নিয়ে এভাবে ওর মুখটা পাতিলের মধ্যে মানে সরাসরি রেখে দিয়েছে যাতে ও স্টিমটা নিতে পারে। তো এভাবে আপনারা 10 to 15 মিনিটস আপনারা নেবেন। আর মাঝে মাঝে যখন অনেক বেশি গরম ফিল হবে তখন কিন্তু মাথাটা একটু সরিয়ে নিতে হবে। তো এভাবে আপনারা স্টিম ইনহেলেশন করতে পারেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।